আসসালামু আলাইকুম, অনলি কুকিংয়ে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি চিকেন পাকোড়া। শুনেই হয়তো খেতে ইচ্ছে হয়, তাই আমি চলে এসেছি টেস্টি চিকেন পাকোড়া নিয়ে। আর বাচ্চাদের তো খুবই প্রিয়, তাই কম সময় বানিয়ে দিতে পারেন বাচ্চাদের টিফিনে এই মজাদার চিকেন পাকোড়া। আশা করি আজকের রেসিপি ভালো লাগবে। ভিডিওটি যিনি দেখছেন লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। পাকোড়ার জন্য আমি এখানে 300 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটা আমি ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সব টুকরো করে কাটা হয়ে গেলে একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ কাবাবের মশলা, 1 চামচ মরিচের গুঁড়া, আর এর সাথে দিচ্ছি 1 চামচ কাঁচামরিচ কুচি, আর দিচ্ছি 1 মুঠোর মতো ধনেপাতা কুচি, আর এর সাথে অ্যাড করছি 1 চামচ ভিনেগার আর 1 চামচ সয়া সস। এখন আমি সবগুলো একটু মেখে নিচ্ছি। এবার দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি আর দিব 2 চামচ দই। আবারও একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন দিচ্ছি হাফ কাপ বেসন, একটু মেখে নিচ্ছি। এখন আমি 1 কাপ চালের গুঁড়া নিয়েছি, তবে পুরোটা আমার দরকার হয়নি। মাখানোটা ঠিক হয়েছে কিনা সেটা আমি গোল করে দেখে নিচ্ছি। আটাটা বেশি শক্ত করা যাবে না, নরম অবস্থায় যেন আটালো হয় সেভাবে আমি মেখে নিচ্ছি। এখন ঢেকে আমি 30 মিনিটের জন্য রেস্টে রাখবো। 30 মিনিট পরে এসেছি। এখন এটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার সবগুলো আমি গোল শেপ করে নিচ্ছি। এবার ভেজে নিব। গরম তেলে একটা করে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি, মাঝারি আছে আমি এগুলি ভেজে নেব। খুবই সহজ এবং কম সময়ে আমি রেসিপিটি দেখালাম, আপনারাও বাসায় ট্রাই করবেন। পাকোড়াগুলি খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার পাকোড়াগুলি তুলে নেব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার সাথে থাকার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।